অন বিহাফ অফ মেন্ডাইন আমি ডক্টর মৈনাক কর। আজকে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে ম্যানেজমেন্ট অফ কনজেস্টেড কাফ ইন আরটিআই। কিন্তু বিফোর গোয়িং টু দিস টপিক আমি একটাই কথা আপনাদের বলবো যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ওয়েবিনার সেশনটা আপনাদের অ্যাটেন্ড করার জন্য। এবং আমি আমার দিক থেকে কথা দিতে পারি যে আপনাদের আজকের সেশনটা খুব ভালো লাগবে, ইউ উইল এনজয় দ্য সেশন। এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আপনাদের ভ্যালুয়েবল টাইম নষ্ট করে আজকে আপনারা মেন্ডাইনের এই ওয়েবিনার প্রোগ্রামটা পার্টিসিপেট করতে এসেছেন। তবে একটা ছোট্ট রিকোয়েস্ট আপনাদের কাছে, এই যে আজকে সেশনটা চলবে, অল্প সময়ের সেশন চলবে, কিন্তু এই সময়টা আমরা দুতরফেই আমরা কিন্তু পুরোটা ইউটিলাইজ করব, যেন এরকম না হয় যে এটা একটা ওয়ান ওয়ে কমিউনিকেশন হলো, আমি বলে গেলাম আপনারা শুনে গেলেন, এরকম যেন না হয়। এটা যেন বোথ ওয়ে কমিউনিকেশন হয়। আপনাদের মনে যাবতীয় যা খুশি কোয়ারি আসুক, আপনাদের দেখবেন নিচে একটা কমেন্ট বক্স আছে, ওই কমেন্ট বক্সে টাইপ করবেন এবং আপনারা আপনাদের ফিডব্যাক এবং আপনাদের কোয়ারি পাঠাবেন আমাকে, অ্যান্ড আই উইল গেট ব্যাক টু ইউ। আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেব, আপনাদের যাবতীয় কোয়ারি আমি সলভ করে দেবো আপনাদের। তাহলে শুরু করা যাক আজকের টপিক, ম্যানেজমেন্ট অফ কনজেস্টেড কাফ ইন আরটিআই। এই যে আমরা কনজেস্টেড কাফ বলছি সেটা কি আগে জানতে হবে, তারপর তো তার ম্যানেজমেন্ট। হোয়াট ইজ কনজেস্টেড কাফ? কনজেস্টেড কাফ হচ্ছে, দেখুন, কনজেস্টেড কাফ ইজ নাথিং বাট প্রোডাক্টিভ কাফ। হোয়াট ইজ প্রোডাক্টিভ কাফ? ধরুন আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছে, এবং এই রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হওয়ার ফলে কি হয়েছে, আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে মিউকাসের ওভার প্রোডাকশন হচ্ছে। আর এই ওভার প্রোডাকশন হওয়ার ফলে কি হয়ে যাচ্ছে, আমাদের যে রেসপিরেটরি ট্র্যাক্ট যেটা রয়েছে, আমাদের যে স্মল এয়ারওয়েজ যেগুলো রয়েছে, তার মধ্যে মিউকাসের কনজেশন হয়ে যাচ্ছে। আর এই মিউকাসের কনজেশনের জন্য কি হচ্ছে, আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে হাওয়া চলাচল করতে অসুবিধে হচ্ছে। আর এই হাওয়া চলাচল যদি করতে অসুবিধা হয়, তাহলে আলটিমেটলি কি হচ্ছে, আমার শ্বাস প্রশ্বাসে কষ্ট হচ্ছে, অ্যান্ড দ্যাট ইজ কল্ড ডিসনিয়া। আর এই ডিসনিয়ার কারণে আমাদের কি হচ্ছে, আমাদের যেহেতু শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আমাদের শারীরিক অসুবিধা হচ্ছে, অস্বস্তি হচ্ছে। সেই কারণে আমাদের শরীর চায় এই যে মিউকাস যেটা জমে গেছে এটাকে বার করে দিতে। কি করে বার করবে? শরীরে একটা নর্মাল রিফ্লেক্স যে একটা কাশির সৃষ্টি হবে, আর এই কাশির মাধ্যমে মিউকাসটা বেরিয়ে আসবে। এবং এই কারণে এটাকে বলা হচ্ছে প্রোডাক্টিভ কাফ বা কনজেস্টেড কাফ। ওয়াই ইট ইজ কল্ড প্রোডাক্টিভ কাফ? কেন প্রোডাক্টিভ কাফ বলা হচ্ছে? যেহেতু এখানে মিউকাসের ওভার প্রোডাকশন হচ্ছে। বোঝাতে পারলাম? আর কেন এটাকে কনজেস্টেড কাফ বলা হচ্ছে? কনজেস্টেড কাফ বলা হচ্ছে যেহেতু মিউকাসের ওভার প্রোডাকশনের জন্য এই স্মল এয়ারওয়েজগুলোর মধ্যে কনজেশন হয়ে গেছে। কিসের কনজেশন? মিউকাসের কনজেশন হয়ে গেছে। আর এই মিউকাসের কনজেশনের জন্য তাকে বার করে দেওয়ার জন্য শরীরের নর্মাল রিফ্লেক্স যেটা রয়েছে, কি হচ্ছে, একটা কাশির সৃষ্টি হচ্ছে। সেই জন্য এই কাফটাকে বলা হচ্ছে কনজেস্টেড কাফ। বোঝাতে পারলাম? তাহলে আমার মাথায় প্রথমে একটা প্রশ্ন আসছে যে আমাদের কি রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হলেই কি মিউকাস তৈরি হয়, নাকি যখন আমার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন নেই, আমি নর্মাল, তখন আমার মিউকাস তৈরি হয়? দেখুন কি হয়, আমরা যখন আমাদের শরীরের মধ্যে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়নি, সেরকম ক্ষেত্রে আমরা যখন নর্মাল, তখনও আমাদের শরীরে মিউকাস তৈরি হয়। অ্যান্ড মিউকাস ইজ নেসেসারি। কেন মিউকাস নেসেসারি? মিউকাস নেসেসারি তার কারণ হচ্ছে, এই যে আমি আপনাদের সাথে কথা বলছি, এই যে আমি নিঃশ্বাস নিচ্ছি, শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এই অ্যাটমসফিয়ারের মধ্যে প্রচুর পলিউট্যান্টস রয়েছে, এই অ্যাটমসফিয়ারের মধ্যে প্রচুর ডাস্ট পার্টিকেলস রয়েছে, এই অ্যাটমসফিয়ারের মধ্যে প্রচুর জার্মস ঘুরে বেড়াচ্ছে। তাহলে আমি যে কথা বলছি বা নিঃশ্বাস নিচ্ছি, শ্বাস প্রশ্বাস নিচ্ছি, আমার শরীরের মধ্যে ক্রমাগত এই ডাস্ট পার্টিকেলস, পলিউট্যান্টস, জার্মস, এগুলো এন্ট্রি করছে, ঢুকছে, তাই তো? তাহলে এদেরকে ট্র্যাপ করার দরকার আছে, নাহলে এগুলো আলটিমেটলি আমার লাংসে গিয়ে অ্যালভিওলির মধ্যে চলে যাবে, যেটা আমার শরীর চায় না। তাহলে এই মাইক্রো অর্গানিজমস, এই জার্মস, এই ডাস্ট পার্টিকেলস, এই পলিউট্যান্টসগুলোকে ট্র্যাপ করার দরকার আছে। সেই জন্য আমার শরীর নিজে থেকে মিউকাস তৈরি করে। কি করে মিউকাস তৈরি করে? আমাদের এই রেসপিরেটরি ট্র্যাক্টের যে লাইনিং যেটা রয়েছে, যে সারফেস ইপিথিলিয়াম যেটা রয়েছে, তার মধ্যে এক ধরনের সেলস থাকে যেগুলোকে বলা হয় গবলেট সেলস। এই গবলেট সেলস মিউকাস তৈরি করে। এই গবলেট সেলসের কাজ কি? প্রোডাকশন অফ মিউকাস। শুধু কি গবলেট সেলস করে? না, এর সঙ্গে আরেক ধরনের গ্ল্যান্ড থাকে যেটাকে বলা হয় সেরোমিউকাস গ্ল্যান্ড। কি বলা হয়? সেরোমিউকাস গ্ল্যান্ড। এই সেরোমিউকাস গ্ল্যান্ড কোথা থাকে? যেখানে যে কানেকটিভ টিস্যুর যে লেয়ারটা যেটা রয়েছে, সেই লেয়ারের মধ্যে সেরোমিউকাস গ্ল্যান্ডস থাকে। এই সেরোমিউকাস গ্ল্যান্ডগুলো কি করে? মিউকাস তৈরি করে। তার মানে মিউকাস দুটো জিনিস তৈরি করছে, একটা হচ্ছে গবলেট সেলস, আর একটা হচ্ছে সেরোমিউকাস গ্ল্যান্ডস। আর কতটা মিউকাস আমাদের পার ডে তৈরি হয়? আমাদের শরীরে পার ডে
1 to 1.5 লিটার্স মিউকাস তৈরি হয়। তার মানে আমরা যে জল খাই এই যে এক বোতল জল মানে 1 লিটার থেকে আমরা যদি 1.5 বোতল জল খাই 1.5 লিটার, এই 1 থেকে 1.5 লিটার মিউকাস আমাদের শরীরে প্রত্যেক দিন তৈরি হয়। কোনো ক্ষেত্রে 2 লিটার অব্দি মিউকাস তৈরি হয়, অ্যান্ড দ্যাট ইজ অ্যাবসলিউটলি নর্মাল। বাট যখন রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হচ্ছে, যখন ইনফ্লেমেশন হচ্ছে, তখন এই মিউকাস প্রোডাকশন আরো অনেক বেড়ে যায়, যেটাকে বলা হয় ওভার প্রোডাকশন অফ মিউকাস। তাহলে আমাদের যখন নর্মাল মিউকাস প্রোডাকশন হচ্ছে, যখন রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়নি, তখন আমরা বুঝতে পারি না কেন যে আমাদের মিউকাস তৈরি হচ্ছে। আমরা তখন বুঝতে পারি না বিকজ ইট ইজ দ্য ন্যাচারাল ফিনোমিনান। এই মিউকাসটা আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে আস্তে আস্তে ওপর দিকে উঠতে লাগে, এবং উঠতে উঠতে এটা ডাইজেস্টিভ ট্র্যাক্টের মধ্যে ঢুকে যায়, আর ডাইজেস্টিভ ট্র্যাক্টের মধ্যে গিয়ে আলটিমেটলি স্টমাকে গিয়ে পৌঁছায়, আর স্টমাকে থাকে হাইড্রোক্লোরিক অ্যাসিড, যে মিউকাসটাকে নষ্ট করে দেয়। শুধু কি মিউকাসটাকে নষ্ট করলো? হাইড্রোক্লোরিক অ্যাসিডের আরেকটা কাজ হচ্ছে এই যে মাইক্রো অর্গানিজমস যেগুলো আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে সেগুলোকে নষ্ট করা। তাহলে মিউকাস যে মাইক্রো অর্গানিজমস গুলোকে ট্র্যাপ করেছে, যে জার্মস গুলোকে ট্র্যাপ করেছে, সেগুলোকে নষ্ট করে দেবে হাইড্রোক্লোরিক অ্যাসিড। সেই কারণে মিউকাসটা আমাদের দরকার। কিন্তু আমার রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে মিউকাসটা উপর দিকে উঠলো কি করে, যাতে ডাইজেস্টিভ ট্র্যাক্টে ঢুকতে পারে? আমাদের এই রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন অসংখ্য চুলের মতো এরকম হেয়ার লাইক প্রজেকশনস রয়েছে, যেগুলোকে বলা হয় সিলিয়া। সিলিয়ার কাজ কি? কিচ্ছু না, এরকম করে মুভ করা, মুভমেন্ট। সিলিয়ার কাজ হচ্ছে এই মুভমেন্ট করা, আর এই মুভমেন্টটাকে বলা হয় সিলিয়ারি মুভমেন্ট। এই সিলিয়ারি মুভমেন্ট কি করে? মিউকাসটাকে ধাক্কা মেরে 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 ওপর দিকে তুলে রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে ক্লিয়ার করে ডাইজেস্টিভ ট্র্যাক্টে ঢুকিয়ে দেয়। এই যে সিলিয়ারি মুভমেন্টের জন্য মিউকাসের ক্লিয়ারেন্স হচ্ছে রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে, এটাকে বলা হয় মিউকোসিলিয়ারি ক্লিয়ারেন্স। মিউকো মানে মিউকাস, এই মিউকাসটাকে কে ক্লিয়ার করছে? ক্লিয়ারেন্স কে করছে? সিলিয়া করছে বাই সিলিয়ারি মুভমেন্ট। তাই এটাকে বলা হয় মিউকোসিলিয়ারি ক্লিয়ারেন্স, অ্যান্ড দ্যাট ইজ অ্যাবসলিউটলি এ নর্মাল ফিনোমিনান। কিন্তু যখন রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হচ্ছে বা ইনফ্লেমেশন হচ্ছে রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে, তখন মিউকাস প্রোডাকশন অনেক মাত্রায় বেড়ে যাচ্ছে, ওভার প্রোডাকশন অফ মিউকাস হচ্ছে। সেক্ষেত্রে আমি ট্রিটমেন্ট কি করে করব? এই যে ওভার প্রোডাকশন অফ মিউকাস হচ্ছে, তার কারণে কি হচ্ছে? মিউকাসের কনজেশন হচ্ছে রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে, স্মল এয়ারওয়েজ যেগুলো রয়েছে তার মধ্যে মিউকাসের কনজেশন হয়ে যাচ্ছে। তার জন্য কি হচ্ছে? হাওয়া চলাচল বাধাপ্রাপ্ত হচ্ছে, আমার শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে, যেটাকে আমরা মেডিকেল টার্মিনোলজিতে বলি ডিসনিয়া। শুধু তাই না, মিউকাস কনজেশন হয়ে গেছে, আমার শরীর চাইবে এই মিউকাসটাকে বার করে দিতে, আমার কাশির সৃষ্টি হবে, আর এই কাশির সৃষ্টি হলে কি হবে? মিউকাসটা বেরিয়ে আসবে কাশির সঙ্গে। তাহলে এই ক্ষেত্রে আমি যদি ট্রিটমেন্ট করতে চাই এই কনজেস্টেড কাফ বা এই প্রোডাক্টিভ কাফের, আমি কিন্তু বাজারে অসংখ্য কাশির ওষুধ পাওয়া যায় যেগুলো ড্রাই কাফের জন্য দেওয়া যায়, সেগুলোকে আমরা ব্যবহার করব না। কেন করব না? তার কারণ হচ্ছে এই ড্রাই কাফের যত ওষুধ বাজারে রয়েছে এদের মধ্যে কি থাকে? ডেক্সট্রোমিথারফ্যান থাকে। আর ডেক্সট্রোমিথারফ্যানের কাজ কি? আমার এই কাশির রিফ্লেক্সটাকে কমিয়ে দেওয়া, আমার কাশির যে সেন্সেশন সেটা কমিয়ে দেওয়া, আমার তাহলে কাশি আসবে না। আর আমার যদি কাশি না আসে, আমি মিউকাসটাকে বার করব কি করে? বার করতে পারবো না। তাহলে মিউকাস আমার রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে জমে থাকবে, আর যার জন্য মাইক্রো অর্গানিজমস আরো প্রলিফারেশন বেড়ে যাবে, ওখানে আমার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনের চান্স আরো বেড়ে যাবে। 1 নম্বর। 2 নম্বর, এই কাশির এই প্রিপারেশনগুলোর মধ্যে কি থাকে বলেছিলাম? অ্যান্টিহিস্টামিনিক বা অ্যান্টি অ্যালার্জিক। এরা কি করে? এরা মিউকাসটাকে আরো চিটচিটে করে দেয়। চিটচিটে করে দেওয়ার জন্য কি হবে? মিউকাসটা আরো আঠালো হবে, মানে আরো চিটচিটে হয়ে রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে বসে থাকবে, মিউকাসটা বেরোতে অসুবিধা হবে, তাই তো? সুতরাং আমরা এই ধরনের ওষুধ ব্যবহার করব না। আমরা কি ব্যবহার করব? আমরা এমন কোনো ওষুধ ব্যবহার করব যেটা মিউকাসটাকে বার করে দিতে সুবিধা হয়। তার জন্য যদি কাশি সাময়িকভাবে না কমবে, কাশি হোক, মিউকাসটা বেরিয়ে যাক, পুরো মিউকাস বেরিয়ে গেলে আর যখন কিছু বের করার থাকবে না, কাশি নিজে থেকেই নর্মালি কমে যাবে। তখন বোঝাতে পারলাম? এর জন্য আমাকে যেটা প্রথম ব্যবহার করতে হবে সেটা হচ্ছে ব্রঙ্কোডায়ালেটর। হোয়াট ইজ ব্রঙ্কোডায়ালেটর? ব্রঙ্কোডায়ালেটর হচ্ছে এমন এক ধরনের ওষুধ, এমন একটা গ্রুপের ওষুধ যারা ব্রঙ্কাস এবং ব্রঙ্কিওলসকে ডায়ালেট করে দেয়। ব্রঙ্কাস এবং ব্রঙ্কিওলসকে ডায়ালেট করলে কি হবে? এই যে মানে স্মল এয়ারওয়েজ গুলো যার মধ্যে মিউকাসের ডিপোজিশন হয়ে গেছিল, যার জন্য হাওয়া চলাচল বাধাপ্রাপ্তি হচ্ছিল, আমার শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, ডিসনিয়া হচ্ছিল, আমি যদি সেই ব্রঙ্কাস এবং ব্রঙ্কিওলসকে বড় করে দিতে পারি, তাহলে হাওয়া চলাচলটা নর্মাল হবে, আমার শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট থাকবে না, আমি ডিসনিয়া থেকে মুক্তি পাবো, নাম্বার 1। 2 নম্বর কি হবে? আমার যে মিউকাস ডিপোজিশন হয়েছিল সেটা আরো তাড়াতাড়ি বেরিয়ে আসতে সুবিধা হবে। বোঝাতে পারলাম? ধরুন একটা উদাহরণ দিই, আপনার বাড়িতে একটা জলের পাইপ আছে, একটা মেটাল পাইপ ঢুকেছে যার ভেতর দিয়ে জল আসে।
এবার এই পাইপের কোথাও কোনো একটা জায়গা ফেটে গেছে ধরুন, যেখান দিয়ে কাদা ঢুকছে। এবার প্রতিনিয়ত কাদা ঢুকতে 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 ওই পাইপের মধ্যে জমে গেছে কাদাটা। কাদা জমতে জমতে এমন একটা সময় আসবে যখন কি হবে, যে জলটাই আর ঠিক করে পাস করতে পারবে না, জলের যে ফ্লো যেটা ছিল সেটা কমে যাবে, তাই তো? এহেন ক্ষেত্রে আপনি যদি কোনোভাবে, কিভাবে করবেন আমি জানি না, সেটা পরের ব্যাপার, কোনোভাবে আপনি যদি পাইপের লুবেনটাকে বড় করে দিতে পারেন, পাইপের এই গর্তটাকে আপনি যদি বড় করে দিতে পারেন, পাইপটাকে বড় করে দিতে পারেন, তাহলে কি হবে, জলের ফ্লোটা আবার আগের মতন বেড়ে যাবে। 1 নম্বর অ্যাডভান্টেজ। 2 নম্বর অ্যাডভান্টেজ, যে মাটিটা যেটা জমে গেছিল, কাদাটা যেটা জমে গেছিল, সেটাও বেরিয়ে আসতে সুবিধা হবে, তাই তো? ব্রঙ্কোডাইলেটরও ঠিক একই রকমের কাজ করে আমাদের শরীরের মধ্যে। ব্রঙ্কোডাইলেটর ব্রঙ্কাস এবং ব্রঙ্কিওলসকে বড় করে দিল। যেই বড় করে দিল, এর ভেতরে যে মিউকাস ডিপোজিশন হয়েছিল, মিউকাস যেগুলো জমে গেছিল, সেগুলো বেরিয়ে আসতে একটু সুবিধে হলো, কিছুটা হলেও সুবিধা হলো, নাম্বার 1। নাম্বার 2, এই যে শ্বাস প্রশ্বাস নিতে, যে হাওয়া চলাচল করতে যে অসুবিধা হচ্ছিল, আমার শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, সেটা থেকে আমি রিলিফ পেলাম, এবার হাওয়াটা ঠিক করে চলতে পারছে। বোঝাতে পারলাম? তাহলে যে ওষুধগুলো ব্রঙ্কোডাইলেটর হিসেবে কাজ করে তার প্রচুর উদাহরণ আছে। আমি কয়েকটা ওষুধের নাম বলছি, যেমন সালবিউটামল, লিভোসালবিউটামল, টারবিউটালিন। এই ওষুধগুলোকে বলে ব্রঙ্কোডাইলেটর। তাহলে আমাকে ব্রঙ্কোডাইলেটর প্রথম আমাকে ইউজ করতে হবে। কোন ব্রঙ্কোডাইলেটর ইউজ করব? সালবিউটামল ইউজ করব, না লিভোসালবিউটামল ইউজ করব, না টারবিউটালিন ইউজ করব, সেটা পরের ব্যাপার, আমি পরে আসছি। কোনটার থেকে কোনটা ভালো, সবগুলোই ভালো, কিন্তু কোনটা ভালো, কোনটা আরেকটু বেশি ভালো, কোনটা আরেকটু বেশি ভালো, সেটা আমাদেরকে জানতে হবে, কোনটার থেকে কোনটা বেশি ভালো, আমি পরে আসছি। কিন্তু আমাকে যেটা করতে হবে, সেটা আমাকে ব্রঙ্কোডাইলেটর ইউজ করতেই হবে। এবার আমি সালবিউটামল করব না লিভোসালবিউটামল করব, সেটা পরে আমি আলোচনা করব। বোঝাতে পারলাম? কি করে ব্রঙ্কোডাইলেটর কাজ করে, তার মোড অফ অ্যাকশন কি, আমি পরে আসবো। প্রথমে আমায় যেটা জানতে হবে, ব্রঙ্কোডাইলেটরের কাজ কি, ব্রঙ্কাস এবং ব্রঙ্কিওলসকে বড় করে দেওয়া, যার জন্য হাওয়া চলাচল নর্মাল করা, এবং যাতে মিউকাসটাও বেরিয়ে আসতে সুবিধা হয়, সেই দিকটাও দেখা। এই ব্রঙ্কোডাইলেটরের সঙ্গে আমাকে আরেকটা জিনিস ইউজ করতে হবে, যেটাকে বলা হয় মিউকোলাইটিক এজেন্ট। এই মিউকোলাইটিক এজেন্ট কথার মানে কি? লাইসিস কথার মানে হচ্ছে ভাঙা, টুকরো টুকরো করে কাটা। তাহলে মিউকোলাইটিক মানে, মিউকোলাইটিক এজেন্ট হচ্ছে এমন একটা জিনিস যে মিউকাসটাকে টুকরো টুকরো করে ভেঙে দেয়। ধরুন মিউকাসের জমাট বাঁধা রয়ে গেছে এয়ারওয়েজগুলোর মধ্যে, স্মল এয়ারওয়েজগুলোর মধ্যে মিউকাসের জমাট বেঁধে রয়েছে। আমি যদি তো এয়ারওয়েজগুলোকে আমি বড় করে দিলাম, ডায়ালেট করে দিলাম, মিউকাসটা বেরোতে সুবিধা হলো কিছুটা। এরপর আমি যদি আবার মিউকাসটাকে লাইসিস করতে পারি, টুকরো টুকরো করে কাটতে পারি, তাহলে কি মিউকাসটা বেরোতে আরেকটু সুবিধা হবে? না, হবে না। সেই আপনার পুরোনো বাড়ির ওই পাইপের উদাহরণে চলে যান। আপনি পাইপটাকে বড় করে দিয়েছেন, কাদাটা বেরোতে সুবিধে হলো, কিন্তু কাদাটা অনেকটা জমাট বেঁধে রয়েছে। আপনি যদি কোনো উপায় কাদাটাকে টুকরো টুকরো করে কেটে দিতে পারেন, তাহলে কি কাদাটা বেরোতে আরেকটু সুবিধা হবে? ডেফিনেটলি হবে, পেছন দিয়ে একটু ধাক্কা খেলেই কাদাগুলো বেরিয়ে আসবে, তাই তো? ঠিক একই কাজ করা হচ্ছে মিউকোলাইটিক এজেন্ট। মিউকোলাইটিক এজেন্ট কি করে? মিউকাসটাকে টুকরো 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 করে ভেঙে দেয়। কি করে ভাঙে, কোন মিউকোলাইটিক এজেন্ট ভালো, আমি পরে আসবো। কি করে ভাঙছে, তার মোড অফ অ্যাকশন কি, আমি পরে আসবো। কিন্তু মিউকোলাইটিক এজেন্টের কাজ হচ্ছে মিউকাসটাকে টুকরো টুকরো করে ভেঙে দেওয়া। এই মিউকোলাইটিক এজেন্টের সব থেকে বড় উদাহরণ হচ্ছে অ্যামব্রক্সল। সব থেকে বড় উদাহরণ অ্যামব্রক্সল। তাহলে অ্যামব্রক্সলের কাজ কি? অ্যামব্রক্সলের কাজ হচ্ছে মিউকাসকে টুকরো টুকরো করে ভেঙে দেওয়া, যার জন্য মিউকাসের ইজি এক্সপালশন হয়, মিউকাসটা ইজিলি বেরিয়ে আসতে পারে ফ্রম দ্য রেসপিরেটরি ট্র্যাক্ট বাই মিনস অফ প্রোডাক্টিভ কাফ বা কনজেস্টেড কাফ। বোঝাতে পারলাম? কি করে অ্যামব্রক্সল কাজ করে, পরে আসছি। এর সঙ্গে আমরা কি করলাম, আমরা দেখলাম প্রথমে ব্রঙ্কোডাইলেটর দিয়ে আমরা পাইপটাকে বড় করলাম, ব্রঙ্কাস এবং ব্রঙ্কিওলসকে বড় করলাম। নাম্বার 2, আমরা মিউকোলাইটিক এজেন্ট দিয়ে মিউকাসটাকে টুকরো টুকরো করে ভাঙলাম। এবং 3 নম্বর আমরা কি করব, ধরুন এই ভাঙার পরে এবার যদি আমরা মিউকাসটাকে পেছন থেকে একটু ধাক্কা মারতে পারি, তাহলে মিউকাসটাকে উঠে আসতে আরেকটু সুবিধা হবে। ধরুন আপনার যে জলের পাইপটা যেটা জমে গেছিল, যার মধ্যে মাটি জমে গেছিল, আপনি পাইপটাকে বড় করলেন, খুব ভালো কথা। আপনি মাটিটাকে টুকরো টুকরো করে ভাঙলেন, খুব ভালো কথা। আপনি যদি একটু বাঁশ দিয়ে পেছন দিকে ঠেলেন বা একটা কাঠি দিয়ে পেছন দিকে ঠেলেন, তাহলে কি কাদাটা বেরিয়ে যেতে আরেকটু সুবিধা হবে? ডেফিনেটলি হবে। ঠিক একই কাজ করে হচ্ছে মিউকোকাইনেটিক এজেন্ট আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে। মিউকোকাইনেটিক এজেন্ট কি করে? এই যে মিউকাসগুলো যেগুলো জমে রয়েছে, ওকে ধাক্কা মেরে মেরে ওপর দিকে তোলার সাহায্য করে। কি করে করে? আমি প্রথমেই বলেছিলাম আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে কি থাকে? সিলিয়া। সিলিয়ার কাজ কি? সিলিয়ারি মুভমেন্ট। সিলিয়াগুলো নড়ে। কেন মুভমেন্ট করে? কেন? যাতে মিউকাসটাকে ধাক্কা মেরে মেরে ওপর দিকে তুলতে পারে। যে ওষুধ মিউকোকাইনেটিক এজেন্ট গ্রুপের মধ্যে পড়ে, এরা কি করে? এরা এই সিলিয়ারি মুভমেন্টটাকে বাড়িয়ে দেয়। যেই সিলিয়ারি মুভমেন্টটাকে বাড়িয়ে দেবে, সিলিয়া আরো তাড়াতাড়ি মিউকাসটাকে ধাক্কা মারবে ওপর দিকে ওঠার জন্য। তাহলে যেখানে ওভার প্রোডাকশন অফ মিউকাস হচ্ছে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনের জন্য, সেখানে আমার সিলিয়ারি মুভমেন্টটাও বাড়ানো উচিত, যাতে মিউকাসটা তাড়াতাড়ি এক্সপেল আউট করতে পারি।
মিউকোকাইনেটিক এজেন্ট এই সিলিয়ারি মুভমেন্টকে বাড়িয়ে দেয়। মিউকোকাইনেটিক এজেন্টের সব থেকে বড় উদাহরণ হচ্ছে গুয়াইফেনেজিন। তাহলে যেখানে কনজেস্টেড কাফ নিয়ে পেশেন্ট আসছে, আমি প্রথমে কি ইউজ করব? একটা ব্রঙ্কোডাইলেটর ইউজ করব। সেটা সালবিউটামল হতে পারে, লেভোসালবিউটামল হতে পারে, বা টারবিউটালিন হতে পারে। কোনটা ইউজ করব, কোনটার থেকে কোনটা বেশি ভালো আমি পরে আসবো, কিন্তু একটা আমায় ব্রঙ্কোডাইলেটর ইউজ করতে হবে। তার সাথে আমার একটা মিউকোলাইটিক এজেন্ট ইউজ করতে হবে যে মিউকাসটাকে ভাঙবে, যেমন অ্যামব্রক্সাল ইউজ করতে হবে। এবং তার সঙ্গে আমাকে কি ইউজ করতে হবে? গুয়াইফেনেজিন ইউজ করতে হবে, যেটা মিউকোকাইনেটিক এজেন্ট। মিউকাসটাকে ভাঙার পরে মিউকাসটাকে তো তুলে বার করতে হবে, যে মিউকাসটাকে ধাক্কা মেরে উপর দিকে তুলবে, এরকম একটা জিনিস ওষুধ আমাকে ব্যবহার করতে হবে, যেটাকে বলা হয় মিউকোকাইনেটিক এজেন্ট, যার উদাহরণ গুয়াইফেনেজিন। এই তিনটের কম্বিনেশনে মেন্ডাইনও কিন্তু এসছে। মেন্ডাইন যে প্রোডাক্টটা নিয়ে এসছে তার নাম হচ্ছে ক্যাটারাক্স এলএস। ক্যাটার মানে হচ্ছে সর্দি, ক্যাটারাক্স নামটা খুব সুন্দর, তার মানে সর্দিকে এক্স করে দিয়েছে, সর্দিকে এক্স, সর্দির গল্প এখন এক্স হয়ে গেছে, তার মানে ক্যাটারাক্স এলএস। আর এলএস কেন? আমরা এখানে লিভোসালবিউটামল দিয়েছি তাই। কেন লিভোসালবিউটামল দিয়েছি, কেন লিভোসালবিউটামল সালবিউটামলের থেকে আরেকটু ভালো, আমি পরে আসবো। কিন্তু আমরা কি দিয়েছি? আমরা দিয়েছি ইচ 5 ml এর মধ্যে লিভোসালবিউটামল 1 মিলিগ্রাম দিয়েছি, অ্যামব্রক্সল দিয়েছি 30 মিলিগ্রাম, এবং গুয়াইফেনেজিন দিয়েছি 50 মিলিগ্রাম। বোঝাতে পারলাম? কিন্তু এরকম প্রিপারেশন নিয়ে একমাত্র কি মেন্ডাই নিয়ে এসছে? না, আরো অনেক কোম্পানি এসছে, প্রচুর কোম্পানির এই প্রিপারেশন রয়েছে। তাহলে ওয়াই মেন্ডাইন, ওয়াই ক্যাটারাক্স এলএস? কেন আপনারা কেন ক্যাটারাক্স এলএস লিখবেন? তার কারণ হচ্ছে, যদিও প্রচুর কোম্পানি এই সেম কম্বিনেশন নিয়ে আসে, বাকি প্রতিটা কোম্পানির থেকে মেন্ডাইনের এই ক্যাটারাক্স এলএস এর মধ্যে এমন কিছু জিনিস আছে যেটা অন্যান্য প্রোডাক্টের থেকে অনেকটাই আলাদা করতে পেরেছে ক্যাটারাক্স এলএসকে। আলাদা কিসে? ইন টার্মস অফ এফিকেসি। আলাদা কিসে? ইন টার্মস অফ টেকনোলজি। এমন কিছু জিনিসের মধ্যে ব্যবহার করা হয়েছে যার জন্য বাকি প্রোডাক্টগুলোর থেকে ক্যাটারাক্স এলএস আলাদা। কেন আলাদা আমি পরে বলবো। আগে আমরা একটু জেনে নিই যে আমরা 3 ধরনের ওষুধ যেটা আমরা জানলাম তারা কিভাবে কাজ করে, তারপর আমি ক্যাটারাক্স এলএস এর ব্যাপারে বলবো কেন আলাদা। দেখুন, প্রথমে আমরা জানবো যে আমরা যে ব্রঙ্কোডাইলেটর যেগুলো বললাম সেই ওষুধগুলো কি করে কাজ করে আমাদের শরীরে। তার আগে এটা জানার জন্য আমাকে আগে যেটা জানতে হবে যে আমাদের শরীরে কিছু রিসেপ্টরস থাকে যেগুলোর নাম হচ্ছে অ্যাড্রিনার্জিক রিসেপ্টরস, বা এদেরকে অ্যাড্রেনোসেপ্টারসও বলে। কি বললাম? অ্যাড্রিনার্জিক রিসেপ্টরস, বা এদের আরেকটা নাম অ্যাড্রেনোসেপ্টারস। কত রকমের অ্যাড্রিনার্জিক রিসেপ্টরস বা অ্যাড্রেনোসেপ্টারস হয়? প্রধানত কেন 2 রকমের হয়। অ্যাড্রেনোসেপ্টারস বা অ্যাড্রিনার্জিক রিসেপ্টরস 2 রকমের হয়, একটা হচ্ছে আলফা রিসেপ্টরস, একটা হচ্ছে বিটা রিসেপ্টরস। এবার এদের বিভিন্ন ভাগ থাকে। আলফা রিসেপ্টরসের 2 রকম ভাগ থাকে, আলফা 1 রিসেপ্টর হতে পারে, আলফা 2 রিসেপ্টর হতে পারে। আবার বিটা রিসেপ্টরসের 3 রকম ভাগ থাকে, বিটা 1, বিটা 2 এবং বিটা 3। আমরা এখানে কিন্তু বিটা 3 রিসেপ্টরস দেখাইনি, তার কারণ হচ্ছে আমাদের প্রোডাক্টের সঙ্গে বিটা 3 রিসেপ্টরসের কোনো সম্পর্ক নেই। ওটা কোনো আমাদের প্রোডাক্টের সঙ্গে রেলেভেন্ট না বিটা 3 রিসেপ্টরস, সেই জন্য আমি বিটা 3 রিসেপ্টরসকে এখানে দেখাইনি। আমরা আলফা রিসেপ্টরস নিয়েও আমরা কথা বলবো না। এই যে আলফা 1 রিসেপ্টর বা আলফা 2 রিসেপ্টর, এইগুলোও কিন্তু আমাদের প্রোডাক্টের সঙ্গে রেলেভেন্ট না, আমরা সেটা নিয়েও কথা বলবো না। আমরা যেটা নিয়ে কথা বলবো অ্যাড্রেনোসেপ্টরস এর বিটা রিসেপ্টর নিয়ে কথা বলবো। বোঝাতে পারলাম? এবার এই বিটা রিসেপ্টরস 2 রকম হয়, বিটা 1 রিসেপ্টরস, বিটা 2 রিসেপ্টরস। বিটা 3 রিসেপ্টরস যেটা, সেটা নিয়ে তো আগেই বলে দিয়েছি, কথা বলবো না। এমনকি আমরা বিটা 1 রিসেপ্টর নিয়েও কথা বলবো না। কেন বিটা 1 রিসেপ্টর নিয়ে কথা বলবো না? কারণ এই বিটা 1 রিসেপ্টর থাকে আমাদের হার্টে, প্রচুর পরিমাণ আমাদের হার্টের মধ্যে বিটা 1 রিসেপ্টরস থাকে। আর এই বিটা 1 রিসেপ্টরসের কাজ কি? কোনো ওষুধ যদি বিটা 1 রিসেপ্টরকে অ্যাক্টিভেট করে দেয়, বিটা 1 রিসেপ্টর যদি অ্যাক্টিভেটেড হয়ে যায়, স্টিমুলেটেড হয়ে যায়, তাহলে আমাদের হার্টবিট বেড়ে যায়, যেটাকে বলা হয় ট্যাকিকার্ডিয়া। আমাদের হার্ট রেট বেড়ে যায়, যেটাকে বলা হয় ট্যাকিকার্ডিয়া। তা আমাদের ওষুধের সাথে এই বিটা 1 রিসেপ্টরসের কোনো সম্পর্ক নেই, আমরা বিটা 1 রিসেপ্টরস নিয়ে কথা বলবো না। আমরা কোনটা নিয়ে কথা বলবো? আমরা একমাত্র এই বিটা 2 রিসেপ্টরস নিয়ে কথা বলবো। এই যে বিটা 2 রিসেপ্টরস রয়েছে, এই বিটা 2 রিসেপ্টরস থাকে কোথায়? প্রচুর পরিমাণ, অসংখ্য বিটা 2 রিসেপ্টরস আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে থাকে। ব্রঙ্কাস এবং ব্রঙ্কিওলসের মধ্যে আমাদের প্রচুর বিটা 2 রিসেপ্টরস থাকে। আর বিটা 2 রিসেপ্টরস যদি অ্যাক্টিভেটেড হয়ে যায়, যদি কোনোভাবে স্টিমুলেটেড হয়ে যায়, কোনো ওষুধ খাওয়ার ফলে যদি বিটা 2 রিসেপ্টরস অ্যাক্টিভেটেড হয়ে যায় বা স্টিমুলেটেড হয়ে যায়, তাহলে কি হয়? ব্রঙ্কোডায়ালেশন হয়, মানে ব্রঙ্কাস এবং ব্রঙ্কিওলস গুলো বড় হয়ে যায়, তার লুমেনটা বড় হয়ে যায়। তার মানে আমরা যে ব্রঙ্কোডায়ালেটার্স গ্রুপের ওষুধগুলো নিয়ে কথা বললাম, সালবিউটামল, লিভোসালবিউটামল বা টারবিউটালিন, এরা কি করে? এরা ব্রঙ্কোডায়ালেশন করে। কি করে ব্রঙ্কোডায়ালেশন করে? এরা গিয়ে বিটা 2 রিসেপ্টরসকে অ্যাক্টিভেট করে দেয়। বিটা 2 রিসেপ্টরস থাকে কোথায়? আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে, ব্রঙ্কাস এবং ব্রঙ্কিওলসের মধ্যে। বোঝাতে পারলাম? কিন্তু এর পাশাপাশি
অতি সামান্য, খুব সামান্য বিটা টু রিসেপ্টরস আমাদের হার্টেও কিন্তু থাকে। আর কোনোভাবে যদি এই বিটা টু রিসেপ্টরস অ্যাক্টিভেটেড হয়ে যায় আমাদের হার্টে, আমাদের হার্টবিট বেড়ে যায়, আমাদের হার্ট রেট বেড়ে যায়, যাকে বলা হয় ট্যাকিকার্ডিয়া। দেখবেন অনেক সময় মানে আপনারা ব্রঙ্কোডাইলেটর গ্রুপের ওষুধ খেলে, সালবিউটামল, লিভোসালবিউটামল, টারবিউটালিন, অনেক সময় দেখবেন ট্যাকিকার্ডিয়া হয়, হার্টবিট বেড়ে যায়, বুক ধড়ফড় করে। কেন? তার কারণ হচ্ছে লাংসের মধ্যে মানে ব্রঙ্কাস এবং ব্রঙ্কিওলসের মধ্যে বিটা টু রিসেপ্টরস অ্যাক্টিভেট করার সঙ্গে সঙ্গে হার্টের মধ্যেও বিটা টু রিসেপ্টরগুলোকে অ্যাক্টিভেট করে দিয়েছে ওই ওষুধগুলো। বোঝাতে পারলাম? কিন্তু সালবিউটামলের থেকে লিভোসালবিউটামলে কম করে, কেন কম করে সেগুলো আমরা পরে আসবো, সেগুলো পরে আলোচনা করব। কার ট্যাকিকার্ডিয়ার মানে চান্সেস বেশি, কার ট্যাকিকার্ডিয়ার চান্সেস কম, আমরা পরে আসবো। প্রথমে যেটা জানতে হবে যে কারুর কারুর প্রবণতা থাকে যে বিটা টু রিসেপ্টর যেগুলো হার্টে রয়েছে সেগুলো অ্যাক্টিভেটেড হয়ে যাওয়ার, এবং তাদের ক্ষেত্রেই সাইড এফেক্ট দেখা যায়, যদিও তার মানে নাম্বার অনেক কম, তার চান্সেস অনেক কম। শুধু তাই না, বিটা টু রিসেপ্টরস আমাদের যে মাসল টিস্যুস রয়েছে তার ব্লাড ভেসেলসের মধ্যেও থাকে, তার আর্টারিজের মধ্যেও থাকে, যার কারণে সেগুলো যদি কোনোভাবে অ্যাক্টিভেটেড হয়ে যায় এই ব্রঙ্কোডাইলেটার্স ওষুধ খাওয়ার ফলে, তখন কি হয়? ট্রিমার্স হয়। তাই আমরা কিছু ক্ষেত্রে দেখতে পারি যে এরকম ব্রঙ্কোডাইলেটর ওষুধ খাওয়ার ফলে কোনো পেশেন্টের ট্রিমার হচ্ছে, এটা হচ্ছে তার কারণ। কিন্তু তারও চান্সেস অনেক কম, কারণ প্রধানত বিটা টু রিসেপ্টরস কোথায় থাকে? রেসপিরেটরি ট্র্যাক্টে থাকে। আর বিটা টু রিসেপ্টর স্টিমুলেটেড হলে বা অ্যাক্টিভেটেড হলে ব্রঙ্কোডাইলেশন হয়। বোঝাতে পারলাম? এবার আমরা দেখে নেব কোন বিটা টু রিসেপ্টর অ্যান্টাগনিস্টে মানে কোন ব্রঙ্কোডাইলেটার্সের এই সাইড এফেক্টের চান্সেস বেশি আর কার কম, কার এফিকেসি বেশি কার এফিকেসি কম, একটু আমরা দেখে নেব। প্রথমে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে সালবিউটামল। সালবিউটামল ইজ আ টাইম টেস্টেড ড্রাগ, বহু বছর ধরে সালবিউটামল ইউজ করা হয়েছে, অ্যান্ড সালবিউটামল যথেষ্ট সেফ ড্রাগ, নো ডাউট অ্যাবাউট ইট। কিন্তু এই সালবিউটামল ইজ আ মিক্সচার অফ দুটো আইসোমারের ইকুয়াল মিক্সচারে এই সালবিউটামল তৈরি হয়। সালবিউটামল ইজ আ রেসিমিক মিক্সচার অফ আর আইসোমার অ্যান্ড এস আইসোমার ইন ইকুয়াল প্রপোর্শন। তার মানে আমি কি বললাম? এই সালবিউটামলের মধ্যে দুটো পার্ট রয়েছে, একটা আর সালবিউটামল রয়েছে আর একটা এস সালবিউটামল রয়েছে, এবং দুটোই সমান পরিমাণ রয়েছে। দেখা গেছে এই যে ব্রঙ্কোডাইলেশন যেটা করে, ব্রঙ্কাস এবং ব্রঙ্কিওলসকে বড় করে দেয়, এই বড়টা অ্যাকচুয়ালি কে করে? আর সালবিউটামল করে না এস সালবিউটামল করে? দেখা গেছে এই বড়টা অ্যাকচুয়ালি করে হচ্ছে আর সালবিউটামল, আর এস সালবিউটামলের এই ব্রঙ্কোডাইলেশনে কোনো রোল নেই। তার মানে আমি যদি কারুকে সালবিউটামল খাওয়াই, তার মানে আমি কি করছি? আমি তার শরীরে আর সালবিউটামলে দিচ্ছি, আমি তার শরীরে এস সালবিউটামলে দিচ্ছি ইকুয়াল অ্যামাউন্টে, ইকুয়াল প্রপোর্শনে। কিন্তু আর সালবিউটামল ব্রঙ্কোডাইলেশন করছে, কিন্তু এস সালবিউটামল ব্রঙ্কোডাইলেশনে সেরকম পার্ট নিচ্ছে না। তাহলে আমি শুধু শুধু কেন তার শরীরে এস সালবিউটামলটা দিলাম? আমি যদি কোনো উপায় এই সালবিউটামলের ভেতর থেকে এস সালবিউটামলটাকে বার করে নিতে পারি, তাহলে আমি কি করতে পারবো? আমি খালি আর সালবিউটামলটাকে খাওয়াতে পারবো। তার দুটো অ্যাডভান্টেজ। কি দুটো অ্যাডভান্টেজ? এক, যে ওষুধটা সত্যিকারের ব্রঙ্কোডাইলেশন করছিল আমি সেই ওষুধটাই দিতে পারলাম, আর সালবিউটামল দিতে পারলাম। আর যে ওষুধটা কোনো কাজে লাগছিল না সেটা আমি দিলাম না। তাহলে আননেসেসারি আমি সাইড এফেক্ট বাড়ালাম না, আমি আননেসেসারি এস সালবিউটামল তার শরীরে দিলাম না, আমি আননেসেসারি সাইড এফেক্ট বাড়ালাম না। প্লাস আমি যে ওষুধ আমি সালবিউটামল দিচ্ছিলাম, আমি যদি তার থেকে এস সালবিউটামলটাকে বাদ দিয়ে খালি আর সালবিউটামল নিতে পারি, আমি তাকে হাফ ডোজে ওষুধটা দিতে পারবো। বোঝাতে পারছি? কারণ এস সালবিউটামল তো যাচ্ছে না, খালি আর সালবিউটামল যাচ্ছে, তাহলে হাফ আমার যাচ্ছে। হাফ ডোজে দিয়ে আমি এফিকেসিটা সমান পাবো। তাহলে এই আর সালবিউটামলটা অ্যাকচুয়ালি কি? আর সালবিউটামলটা হচ্ছে অ্যাকচুয়ালি লিভোসালবিউটামল। তার মানে সালবিউটামলের মধ্যেই লিভোসালবিউটামল থাকে এবং এস সালবিউটামল থাকে। আমরা যদি লিভোসালবিউটামল ব্যবহার করি, তার মানে আমরা সালবিউটামল থেকে ওই এস সালবিউটামল যে কোনো কাজে লাগে না সেটাকে ফেলে দিলাম, দিয়ে খালি আমি আর সালবিউটামল বা লিভোসালবিউটামলটাকে নিয়ে নিলাম। এই কারণের জন্য আপনি দেখবেন যে সালবিউটামল আপনি যে ডোজে দেন, লিভোসালবিউটামল তার হাফ ডোজে দিচ্ছেন। কেন? কারণ আপনি হাফ তো ফেলে দিচ্ছেন, এস সালবিউটামল তো বাদ দিয়ে দিচ্ছেন। যে হাফটা কাজ করছে অ্যাকচুয়ালি আপনি সেই হাফটাই কিন্তু দিচ্ছেন। বোঝাতে পারলাম? মানে আপনি যদি কারুকে 4 মিলিগ্রাম সালবিউটামল দিতে চান, আপনি তাকে লিভোসালবিউটামল কত দেবেন? তার হাফ দেবেন, 2 মিলিগ্রাম দেবেন। আপনি যদি কারুকে সালবিউটামল 2 মিলিগ্রাম দিতে চান, আপনি লিভোসালবিউটামল কত দেবেন? তার হাফ দেবেন, 1 মিলিগ্রাম দেবেন। বোঝাতে পারলাম? তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি যে সালবিউটামলের থেকে লিভোসালবিউটামল ইজ আ সেফার অপশন। কারণ আমি ততটুকখানি নিচ্ছি সালবিউটামলের থেকে বার করে নিয়ে যতটুকুনি ব্রঙ্কোডাইলেশনে কাজ করছে। আমি এমন কোনো এক্সট্রা আননেসেসারি ওষুধ লিভোসালবিউটামলের মধ্যে দিচ্ছি না যেটা নাকি
এফিকেসি তো দিচ্ছে না, বা সাইড এফেক্টটাকেও বাড়িয়ে দিচ্ছে, তাই না? তার মানে সালবিউটামলের থেকে লিভোসালবিউটামলে সাইড এফেক্ট অনেক কম, আমরা বলতে পারি ট্যাকিকার্ডিয়ার চান্সেস অনেক কম, ট্রিমার্সের চান্সেস অনেক কম। হ্যাঁ, যদি কেউ বলে লিভোসালবিউটামলে কি হয় না, আমি বলবো সেটা ভুল কথা। হয় না বলাটা ভুল কথা, যার এফিকেসি আছে তার সাইড এফেক্টও থাকবে, কিন্তু তুলনামূলক সাইড এফেক্টের চান্সেস অনেক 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 কম অ্যাজ কম্পেয়ার টু সালবিউটামল। সালবিউটামল নিজেই একটা সেফ ড্রাগ, লিভোসালবিউটামল তো তাহলে সেফেস্ট ড্রাগ। এটা তো গেল সেফটি প্রোফাইল। এফিকেসি ওয়াইজ লিভোসালবিউটামল আর সালবিউটামল কিন্তু সেম। কেন? সালবিউটামলের মধ্যে অ্যাকচুয়ালি কাজ করছিল কে? আর সালবিউটামল, আর আমি তো সেটাকেই নিয়ে লিভোসালবিউটামল বানিয়েছি। বোঝাতে পারলাম? তাহলে এফিকেসি ওয়াইজ লিভোসালবিউটামল আর সালবিউটামল সেফ, কিন্তু সালবিউটামলের থেকে আমি হাফ ডোজে আমি লিভোসালবিউটামল দিতে পারছি, আর সালবিউটামলের সাইড এফেক্টের থেকে লিভোসালবিউটামলের সাইড এফেক্টকেও আমি অনেকটা কমিয়ে দিতে পারছি। তাহলে লিভোসালবিউটামল ইজ মাচ বেটার অপশন অ্যাজ কম্পেয়ার টু সালবিউটামল। তাহলে আমি যদি ব্রঙ্কোডাইলেটর ইউজ করি, আমি কি ইউজ করব? আমি সালবিউটামলের থেকে আমি প্রেফারেবলি আই উইল গো ফর লিভোসালবিউটামল। বোঝাতে পারলাম? তাহলে দিস ইজ অল অ্যাবাউট দ্য মোড অফ অ্যাকশন অফ ব্রঙ্কোডাইলেটার্স। এবার আমি দেখব যে মিউকোলাইটিক এজেন্ট কিভাবে কাজ করে। এই যে মিউকোলাইটিক এজেন্ট আমি যেটা বললাম অ্যামব্রক্সল কিভাবে কাজ করে, এটা বোঝার আগে আমাকে দুটো জিনিস একটু জেনে নিতে হবে। এই যে ট্র্যাকিয়া, আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট, যে উইন্ড পাইপ যে ট্র্যাকিয়া নেমেছে, এই ট্র্যাকিয়াটা ভাগ হয়ে গেছে কিসে? দুটো ব্রঙ্কাসে ভাগ হয়ে গেছে, একটা রাইট ব্রঙ্কাস, একটা লেফট ব্রঙ্কাস। আর এই ব্রঙ্কাসগুলো আরো ফাইন ব্রাঞ্চেসে পরিণত হয়েছে, যেগুলোকে ব্রঙ্কিওলস বলা হচ্ছে। এবং একদম এই রেসপিরেটরি ট্র্যাক্টের এন্ডে কি রয়েছে? স্যাক লাইক স্ট্রাকচারস রয়েছে। এই স্যাক লাইক স্ট্রাকচারসগুলোকে কি বলা হয়? অ্যালভিওলি, যার মধ্যে অ্যাকচুয়াল এয়ার এক্সচেঞ্জ হয়। এয়ার এক্সচেঞ্জ হয় মানে কি? আমরা যে যখন নিঃশ্বাস নিচ্ছি, আমাদের শরীরে যখন আমাদের এয়ার ঢুকছে, তার মধ্যে থেকে অক্সিজেনটাকে টেনে ব্লাড সার্কুলেশনে পাঠিয়ে দেওয়া, এবং এই ব্লাড সার্কুলেশনের মধ্যে যে কার্বন ডাই অক্সাইড যেটা আসছে, সেটাকে নিয়ে আবার এয়ারওয়েজের মধ্যে ঢুকিয়ে দেওয়া, যাতে তার এক্সপেল আউট হয়ে যায়। এই কাজটা করে হচ্ছে অ্যালভিওলি। এই থলের মতো জিনিসগুলো, এই বেলুনের মতো জিনিসগুলো, এই স্যাকলাইক স্ট্রাকচারসগুলো, এগুলোকে বলা হয় অ্যালভিওলি। এই অ্যালভিওলিগুলোর মধ্যে দু ধরনের কোষ থাকে, দু ধরনের সেলস থাকে। এক ধরনের সেলকে বলা হয় টাইপ 1 অ্যালভিওলার সেলস, আরেক ধরনের কোষকে বলা হয় টাইপ 2 অ্যালভিওলার সেলস। বোঝা গেল? এই যে আমরা অ্যালভিওলার সেলস বলছি, এই অ্যালভিওলার সেলস মানে কি? অ্যালভিওলির সেল, অ্যালভিওলির কোষ। এদের সাইন্টিফিক নাম হচ্ছে নিমোসাইটস। এদের সাইন্টিফিক নাম হচ্ছে নিমোসাইটস। তাহলে নিমোসাইটস ক রকমের? দু রকম। একটা টাইপ 1 নিমোসাইট বা টাইপ 1 অ্যালভিওলার সেলস, আর একটা হচ্ছে টাইপ 2 নিমোসাইটস বা টাইপ 2 অ্যালভিওলার সেলস। এই নিমোসাইট, টাইপ 1 নিমোসাইটের কাজ কি? টাইপ 1 নিমোসাইট কিন্তু অ্যাকচুয়ালি এই গ্যাস এক্সচেঞ্জটা করায়, এই এয়ার এক্সচেঞ্জটা করায়। মানে অক্সিজেনকে রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে ব্লাড সার্কুলেশনের মধ্যে ঢুকিয়ে দেয়, এবং ব্লাড সার্কুলেশন যে কার্বন ডাই অক্সাইড বয়ে আনছে সারা দেহ থেকে, এই কার্বন ডাই অক্সাইডটাকে ব্লাড সার্কুলেশন থেকে নিয়ে এয়ারওয়েজের মধ্যে ঢুকিয়ে দেয়, রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে ঢুকিয়ে দেয়, যাতে ওটা এক্সপেল আউট হয়ে যায়। এই কাজটা করা হচ্ছে টাইপ 1 নিমোসাইটস বা টাইপ 1 অ্যালভিওলার সেলস। কিন্তু টাইপ 2 নিমোসাইট কি করে, যেটা আমাদের এই প্রোডাক্টের সাথে রেলেভেন্ট? টাইপ 2 নিমোসাইট এক ধরনের জিনিস তৈরি করে যেটাকে বলা হয় পালমোনারি সারফ্যাক্ট্যান্ট। হোয়াট ইজ দিস পালমোনারি সারফ্যাক্ট্যান্ট? এই পালমোনারি সারফ্যাক্ট্যান্টটা কি? এই পালমোনারি সারফ্যাক্ট্যান্ট হচ্ছে এমন এক ধরনের জিনিস যে মিউকাসের স্টিকি নেচারটাকে কম করে দেয়, যার জন্য পালমোনারি সারফ্যাক্ট্যান্টকে বলা হয় অ্যান্টি গ্লু মেটেরিয়াল। গ্লু মানে কি? আঠা। অ্যান্টি গ্লু টাইপ মেটেরিয়াল। কেন অ্যান্টি গ্লু টাইপ মেটেরিয়াল? গ্লু মানে কি? আঠা। আপনার হাতে যদি কোনোভাবে আঠা লেগে যায়, আপনি কি করবে? হাতটা আপনার চিটচিট করবে। আপনি যদি সাবান দিয়ে হাতটা ধোন, তখন কি দেখবেন? এই চিটচিটে ব্যাপারটা অনেকটা কমে গেছে, চিটচিটে ব্যাপারটা আস্তে আস্তে চলে যাবে। কেন? এই সাবানটা কিসের মতো কাজ করলো? অ্যান্টি গ্লু মেটেরিয়াল হিসেবে কাজ করলো। পালমোনারি সারফ্যাক্ট্যান্টও সেম জিনিস করে। এই যে মিউকাসের যে স্টিকি নেচার, চিটচিটে ব্যাপারটা, পালমোনারি সারফ্যাক্ট্যান্ট কি করে? এটাকে কমিয়ে দেয়, স্টিকি নেচারটা কমিয়ে দেয়। স্টিকি নেচারটা কমিয়ে দিলে কি হবে? মিউকাসটা বেরিয়ে যেতে সুবিধা হবে। একজন আরেকজনের সাথে জট বেঁধেছিল চিটচিটে ব্যাপারের জন্য, শুধু একজন আরেকজনের সাথে কেন, মিউকাসটা রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে চিপকে আটকে ছিল বিকজ অফ দ্য স্টিকি নেচার। আমি যদি কোনোভাবে এই চিটচিটে ব্যাপারটা কমিয়ে দিতে পারি, তাহলে রেসপিরেটরি ট্র্যাক্ট থেকেও ছেড়ে আসবে, এবং নিজেদের মধ্যে যে চিপকানোটা ছিল সেটাও কমে যাবে, তাই বেরিয়ে আসতে সুবিধা হবে। এই কাজটাকে করে পালমোনারি সারফ্যাক্ট্যান্ট। অ্যামব্রক্সলের কাজ হচ্ছে এই মিউকাসের, এই পালমোনারি সারফ্যাক্ট্যান্টের প্রোডাকশনকে বাড়িয়ে দেওয়া। মানে টাইপ 2 নিমোসাইটস থেকে এই যে পালমোনারি সারফ্যাক্ট্যান্ট বেরোচ্ছিল, এর রিলিজটা আরো বাড়িয়ে দেয়, এর প্রোডাকশনটা আরো বাড়িয়ে দেয়। কে বাড়িয়ে দেয়? অ্যামব্রক্সল বাড়িয়ে দেয়। তাহলে পালমোনারি সারফ্যাক্ট্যান্টের যদি
প্রোডাকশন বেড়ে যায়, তার রিলিজ যদি বেড়ে যায়, তাহলে মিউকাসের স্টিকি নেচারও অনেক কমে যাবে, মিউকাসটাও এক্সপেল আউট হতে সুবিধা হবে। তার মানে যেখানে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনে মিউকাসের ওভার প্রোডাকশন হচ্ছিল, সেখানে আমার মিউকাসটাকে বার করতে সাহায্য করছে এই পালমোনারি সারফেক্ট্যান্টের প্রোডাকশনটা বেড়ে যাওয়ার কারণে। আর সেটা কে করছে? অ্যামব্রক্সল। অ্যামব্রক্সল খাওয়ার দরুন কি হচ্ছে? পালমোনারি সারফেক্ট্যান্টের প্রোডাকশন আরো বেড়ে যাচ্ছে। বোঝাতে পারলাম? আমরা আগেই আলোচনা করেছিলাম যে মিউকাস তৈরি করে কারা? দু ধরনের জিনিস। একটার নাম হচ্ছে গবলেট সেলস, যেটা ইপিথিলিয়ামের মধ্যে থাকে। আরেক ধরনের কারা করছে? সেরোমিউকাস গ্ল্যান্ড বলে এক ধরনের গ্ল্যান্ড আছে যারা মিউকাস তৈরি করছে। এই যে মিউকাসগুলো তৈরি হলো, এরা চিটচিটে হয়। এই চিটচিটে নেচারটা কমায় কে? পালমোনারি সারফেক্ট্যান্ট। আর এই পালমোনারি সারফেক্ট্যান্ট রিলিজ করে কে? টাইপ 2 নিউমোসাইটস, যেটা অ্যালভিওলার সেলস, এক ধরনের অ্যালভিওলার সেলস। অ্যামব্রক্সল কি করছে? এই পালমোনারি সারফেক্ট্যান্টের প্রোডাকশন বাড়িয়ে দিচ্ছে, তার রিলিজ বাড়িয়ে দিচ্ছে, যার জন্য যতই মিউকাসের ওভার প্রোডাকশন হোক, তার চিটচিটে ব্যাপারটা কমিয়ে দিতে পারছে অ্যামব্রক্সল, এবং যার কারণে কি হচ্ছে? মিউকাসটা বেরিয়ে আসতে সুবিধা হচ্ছে। এটাই শুধু না, অ্যামব্রক্সলের আরেকটা কাজও আছে, মিউকাসটাকে ভাঙা, যেটা সব থেকে বড় কাজ। সেটা কি করে করে, এবার আমরা সেটা আলোচনা করব। এই যে আমি এতক্ষণ ধরে বলে গেলাম মিউকাস মিউকাস মিউকাস, অ্যাকচুয়ালি মিউকাসটা কি, জিনিসটা কি? মিউকাসটা কিছুই না, মিউকাসটা হচ্ছে মিউকো পলিস্যাকারাইডস। স্যাকারাইডস মানে সুগার, আর পলি মানে অসংখ্য, তাই তো? আমরা জানি মোনো মানে একটা, ডাই মানে দুটো, ট্রাই মানে তিনটে, টেট্রা মানে চারটে, পেন্টা মানে পাঁচটা, আমরা জানি। সেরকম অসংখ্য যদি স্যাকারাইড মলিকুল একসাথে জুড়ে থাকে, সেটাকে বলা হয় পলিস্যাকারাইড। অসংখ্যকে কি বলি? পলি। আর স্যাকারাইড মানে সুগার মলিকুল। তাহলে অসংখ্য সুগার মলিকুল জুড়ে থাকলে সেটা হচ্ছে পলিস্যাকারাইড। আর এই সুগার মলিকুলগুলো কিসের? মিউকাসের। তাই এটাকে বলা হয় মিউকো পলিস্যাকারাইড। বোঝাতে পারলাম? তাহলে অসংখ্য মিউকো পলিস্যাকারাইডস একজন আরেকজনের সাথে জুড়ে রয়েছে। কি করে জুড়ে রয়েছে? এদের মধ্যে একটা বন্ড আছে, যে বন্ডটার নাম হচ্ছে ডাইসালফাইড বন্ড। এই ডাইসালফাইড বন্ডের কারণে একটা স্যাকারাইড মলিকুল আরেকটা স্যাকারাইড মলিকুলের সঙ্গে জুড়ে রয়েছে, নিয়ে একটা লম্বা চেন তৈরি করেছে, এবং মিউকাসটা থোক হয়ে বসে রয়েছে। ধরুন আপনার ট্রেনের কম্পার্টমেন্ট চিন্তা করুন, 12টা কম্পার্টমেন্ট রয়েছে, 12টা কোচ রয়েছে। এই এক একটা কোচ বা এক একটা কম্পার্টমেন্ট একটা কম্পার্টমেন্টের সাথে জুড়ে রয়েছে, একটা কোচ আরেকটা কোচের সাথে জুড়ে রয়েছে। কি দিয়ে জুড়ে রয়েছে? ওই মাঝখানে দেখবেন দুটোকে জুড়ে রাখে একটা জিনিস, তাই তো? এই যে বন্ডিংটা দুটোর, আমি যদি কোনোভাবে এই কোচের মাঝখানে বন্ডিংটাকে খুলে দিতে পারি, তাহলে কি হয়ে যাবে? দুটো কোচ আলাদা হয়ে যাবে, দুটো কম্পার্টমেন্ট আলাদা হয়ে যাবে। বুঝাতে পারলাম? তাহলে এই যে স্যাকারাইড মলিকুলগুলোর মধ্যে যে বন্ডটা জুড়ে রেখেছে স্যাকারাইড মলিকুলগুলোকে, এগুলোকে বলা হচ্ছে ডাইসালফাইড বন্ড। আমি যদি কোনোভাবে এই ডাইসালফাইড বন্ডটাকে খুলে দিতে পারি, তার যদি কেমিক্যাল স্ট্রাকচার চেঞ্জ করে দিতে পারি, যে ডাইসালফাইড বন্ডটা আর ধরে রাখতে পারছে না, তাহলে কি হয়ে যাবে? স্যাকারাইড মলিকুলগুলো আলাদা হয়ে যাবে। তাহলে মিউকো পলিস্যাকারাইডস যে রয়েছে, তাদের মধ্যে যে ডাইসালফাইড বন্ড এই স্যাকারাইড মলিকুলগুলোকে ধরে রেখেছে, অ্যামব্রক্সল খাওয়ার ফলে এই ডাইসালফাইড বন্ডসের কেমিক্যাল স্ট্রাকচার চেঞ্জ হয়ে যায়। আর যেই মুহূর্তে কেমিক্যাল স্ট্রাকচার ডাইসালফাইড বন্ডের চেঞ্জ হয়ে যায়, তারা আর একজন আরেকজনকে ধরে রাখতে পারে না। তখনই কি হয়ে যায়? এই স্যাকারাইডসগুলো আলাদা আলাদা হয়ে যায়। আর এই স্যাকারাইডগুলো আলাদা আলাদা হয়ে যাওয়া মানে কি হয়ে গেল? মিউকাসটা টুকরো টুকরো হয়ে ভেঙে গেল। সেই কারণে অ্যামব্রক্সলকে বলা হয় মিউকোলাইটিক এজেন্ট। মানে অ্যামব্রক্সল খাওয়ার ফলে কি হলো? মিউকাসটা টুকরো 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 হয়ে ভেঙে গেল। বোঝাতে পারলাম? এই কারণে অ্যামব্রক্সলকে বলা হচ্ছে মিউকোলাইটিক এজেন্ট। তাহলে অ্যামব্রক্সলের কিন্তু এটা একটা বড় কাজ, যে মিউকাসটাকে ভেঙে দিল, আর ভেঙে দেওয়ার ফলে মিউকাসটা বেরিয়ে আসতে অনেক সুবিধা হবে। শুধু কি অ্যামব্রক্সলের কাজ মিউকাসকে ভেঙে দেওয়া বা পালমোনারি সারফেক্ট্যান্ট রিলিজ করে মিউকাসের স্টিকি নেচার কমানো? না, অ্যামব্রক্সলের আরো একটা অনেক বড় কাজ আছে, যেটা অনেক সময় আমরা হাইলাইট করি না। সেটা জানার আগে একটা জিনিস আপনাকে জানতে হবে, সেটা হচ্ছে বায়োফিল্মের কনসেপ্ট। এই বায়োফিল্ম জিনিসটা কি? ধরুন মাইক্রো অর্গানিজমস কারোর শরীরে প্রবেশ করেছে, তার রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে গেছে। মাইক্রো অর্গানিজমসের একটা প্রপার্টি হচ্ছে যে তারা নিজেদের মধ্যে কলোনি ফর্ম করে থাকে। কলোনি ফর্ম করে থাকে মানে তারা দলবদ্ধ হয়ে এক জায়গায় থাকে, এবং শুধু একসাথে হয়েছে দলবদ্ধ হয়ে থাকলো তাই না, তারা নিজেদের মধ্যে একটা কভারিং তৈরি করে ফেলে, একটা লেয়ার তৈরি করে ফেলে, একটা প্রোটেক্টিভ ব্যারিয়ার তৈরি করে ফেলে, যেটাকে বলা হয় বায়োফিল্ম। কেন? তারা এক জায়গায় এলো, দলবদ্ধ হলো, তাদের উপর একটা খোলস তৈরি করে ফেললো, এই খোলসটাকে বলা হচ্ছে বায়োফিল্ম। এই বায়োফিল্মটা কেন তৈরি করলো? তার কারণ হচ্ছে যদি কেউ কোনো অ্যান্টি মাইক্রোবিয়াল খায়, কোনো ওষুধ খায় যে মাইক্রো অর্গানিজমটাকে নষ্ট করবে, এই ওষুধটা ওই মাইক্রো অর্গানিজম অব্দি পৌঁছাতে তার অসুবিধা হবে। তাকে প্রথমে বায়োফিল্মটার সাথে লড়াই করতে হবে, তাকে ছেদ করতে হবে, তারপর ভেতরে ঢুকতে হবে। বোঝাতে পারলাম? মাইক্রো অর্গানিজমসগুলোকে মানে ধ্বংস করার জন্য
এই অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্টগুলো কি বায়োফিল্মকে ছেদ করতে পারে না? পারে, কিন্তু তাকে অনেক কষ্ট করে ছেদ করতে হয়। অ্যামব্রক্সল কি করে, এই বায়োফিল্মগুলোকে ছেদ করে অ্যান্টিমাইক্রোবিয়ালটাকে ঢুকিয়ে দিতে সাহায্য করে। বুঝাতে পারলাম? তাহলে কি হলো, যে অ্যান্টিমাইক্রোবিয়ালগুলো এই বায়োফিল্ম ছেদ করে ভেতরে ঢুকতে তাদের অসুবিধা হচ্ছিল, অ্যামব্রক্সল যদি তাকে সহজেই ভেতরে ঢুকিয়ে দেয়, বায়োফিল্মের ভেতর ঢুকিয়ে দেয়, তাহলে মাইক্রো অর্গানিজমগুলোকে ধ্বংস করতে ওই অ্যান্টিমাইক্রোবিয়ালটার অনেক সুবিধা হবে। ধরুন আমি একটা উদাহরণ দিই ব্যাকটেরিয়ার। শরীরের মধ্যে ব্যাকটেরিয়া ঢুকেছে, তারা কি করেছে, তারা দলবদ্ধ হয়ে গেছে, তাদের উপর একটা প্রোটেক্টিভ ফিল্ম তৈরি করে ফেলেছে, একটা প্রোটেক্টিভ ব্যারিয়ার তৈরি করে ফেলেছে, যেটা হচ্ছে বায়োফিল্ম। এবার আপনি তাকে অ্যান্টিবায়োটিক দিলেন, অ্যান্টিবায়োটিককে প্রথমে কি করতে হবে, বায়োফিল্মের সাথে যুদ্ধ করতে হবে, করে বায়োফিল্মটাকে ছেদ করে তারপরে ভেতরে ঢুকতে হবে, তারপরে সে ওই ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করতে পারবে। অ্যামব্রক্সল খাওয়ার ফলে কি হবে, এই অ্যান্টিবায়োটিকটাকে ও বায়োফিল্মের মধ্যে ঢোকাতে সাহায্য করে দেবে, ও বায়োফিল্মটাকে ছেদ করাতে সাহায্য করবে, অ্যান্টিবায়োটিকের পেনিট্রেশনটা করাতে সাহায্য করবে। কার মধ্যে? বায়োফিল্মের মধ্যে। তাহলে অ্যান্টিবায়োটিকটা যদি সহজেই বায়োফিল্মের মধ্যে ঢুকে যায়, তাহলে ওই ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করা অ্যান্টিবায়োটিকের পক্ষে অনেক সহজ হয়ে যাবে। ছোট্ট উদাহরণ দিই, ধরুন আমি ব্যাকটেরিয়া, আপনি অ্যান্টিবায়োটিক। আপনি আমাকে মারতে আসছেন, আমি সামনে চেয়ারটাকে তুলে নিয়ে ঢাল বানিয়ে দিচ্ছি, আপনি 10খানা ঘুষি আমাকে মারলে 8খানা ঘুষি চেয়ারে লাগলো, নিয়ে অনেক কষ্টে আপনি চেয়ারটাকে সরিয়ে 2টো ঘুষি আমার মুখে মারতে পারলেন, আমি পড়ে গেলাম, তাই তো? আমি যদি চেয়ারটাকে দিয়ে আটকাচ্ছি বলি 10টার মধ্যে 2টো ঘুষি আমার লাগছে, পাশ থেকে আপনার বন্ধু এসে কি করলো, আমার হাত থেকে চেয়ারটা কেড়ে নিল। যেই চেয়ারটা কেড়ে নিল, আপনি 10টা ঘুষি চালালে, আমার মুখে কিন্তু 10টা ঘুষিই লাগলো। বোঝাতে পারলাম? তাহলে আপনার বন্ধু যে এসে চেয়ারটা কেড়ে নিল, সে হচ্ছে অ্যামব্রক্সল, যে বায়োফিল্মটাকে সরিয়ে দিল। বায়োফিল্ম হচ্ছে চেয়ার, আর আপনি হচ্ছেন অ্যান্টিবায়োটিক, আমি হচ্ছি ব্যাকটেরিয়া। তাহলে আগে আপনার 10টা ঘুষিতে কাজ হতো আমাকে ফেলার জন্য, এখন হয়তো আপনি 5টা ঘুষিতেই আমাকে ফেলে দিতে পারছেন। কেন? কারণ আগে আপনার 10টা ঘুষির মধ্যে 2টো ঘুষি আমার লাগছিল, তো এখন 10টা ঘুষি চালে 10টাই আমার লাগছে। তার মানেটা কি দাঁড়ায়? তার মানে আপনি যদি কারুকে অ্যান্টিবায়োটিক দেন, আপনি যদি কারুকে অ্যান্টিবায়োটিক দেন যার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছে, এই বায়োফিল্ম ছেদ করে অ্যান্টিবায়োটিকটাকে ঢুকতে কি হবে, অ্যান্টিবায়োটিকটাকে লড়তে হবে বায়োফিল্মের সঙ্গে, তারপরে সে ঢুকবে, তারপরে সে ব্যাকটেরিয়াটাকে ধ্বংস করবে। তার মানে আপনি ধরুন 7 দিন তাকে অ্যান্টিবায়োটিক দিয়েছেন, কোয়ামক্সিক্লাভ দিয়েছেন, অ্যামক্সিসিলিন ক্লাভুলিনিক অ্যাসিড দিয়েছেন 7 দিন খাওয়ার জন্য। তাহলে দেখা গেল যে 5 দিনের মাথায় পেশেন্টটা সুস্থ হলো, কিন্তু আপনি তো তাকে কোর্স কমপ্লিট করবেন, আপনি 7 দিনই ওষুধ দেবেন, কিন্তু তিনি সুস্থ হলেন কবে? 5 দিনের মাথায়। আপনি যদি এই কোয়ামক্সিক্লাভের সঙ্গে, মানে অ্যামক্সিসিলিন পটাশিয়াম ক্লাভুলিনেট বা অ্যামক্সিসিলিন ক্লাভুলিনিক অ্যাসিড যাই বলুন, এই কোয়ামক্সিক্লাভের সাথে আপনি যদি অ্যামব্রক্সল দিতেন বা আমাদের ক্যাটারাক্স এলএস দিতেন, তাহলে কি হতো, অ্যামব্রক্সল বায়োফিল্মের মধ্যে এই অ্যান্টিবায়োটিকটাকে ঢুকতে সাহায্য করিয়ে দিত। তাহলে আপনি হয়তো দেখতে পাচ্ছেন সেটা 5 দিন না, 3 দিনে পেশেন্টটা সুস্থ হয়ে গেছে। কিন্তু তার মানে আমি কখনোই বলবো না যে আপনি ওষুধটা 3 দিন দিয়েই বন্ধ করে দিন, না, আপনি ওষুধের কোর্সটা কিন্তু পুরো 7 দিনই দেবেন। তাহলে দেবেন কেন 7 দিন? আপনি প্রশ্ন করতেই পারেন, আমার যদি 3 দিনেই কমে যায় আমি 7 দিন দেবো কেন? আপনি এই কারণেই দেবেন যে আপনাকে ওষুধের কোর্সটা কমপ্লিট করতে হবে। আপনি একটা ভালো ওষুধকে রেজিস্ট্যান্ট করে দিতে পারেন না, তাই তো? হ্যাঁ, সুবিধাটা কি হলো, সুবিধা হলো আগে আপনার পেশেন্ট 5 দিনে সুস্থ হচ্ছিল, 2 দিন সে এক্সট্রা ওষুধ খেলো, এখন আপনার পেশেন্ট 3 দিনে সুস্থ হয়ে যাচ্ছে, কিন্তু ওষুধ কিন্তু সে 7 দিনই খাচ্ছে। আই মিন অ্যান্টিবায়োটিকটা কিন্তু সে কোর্সটা পুরোটাই কমপ্লিট করছে, সে 7 দিনই অ্যান্টিবায়োটিকটা খাচ্ছে। বোঝাতে পারলাম? তাহলে অ্যামব্রক্সল দেওয়ার কারণে পেশেন্ট সুস্থতাটা তাড়াতাড়ি হয়ে গেল। আগে তাকে 7 দিন ওষুধ দিলে সে 5 দিনে সুস্থ হয়ে 5 দিন পরে অফিস জয়েন করতো, এখন সে ওষুধটা খাওয়ার ফলে কি হয়েছে, সে 3 দিনে সুস্থ হয়ে 4 নম্বর দিনেই সে অফিসটা জয়েন করতে পারবে। বোঝাতে পারলাম? এটা কিন্তু অ্যামব্রক্সলের একটা বড় কাজ। এবার আমরা আসবো গুয়াইফেনিজিন কি কাজ করে। গুয়াইফেনিজিন আমি প্রথমেই বলেছি, গুয়াইফেনিজিনের কাজ হচ্ছে মিউকাসটাকে তুলে বার করে দেওয়া ওপর দিকে। কাইনেটিক কথার মানে হচ্ছে মুভমেন্ট। কার মুভমেন্ট? সিলিয়ার মুভমেন্ট বাড়িয়ে দিচ্ছে, মিউকাসের মুভমেন্ট ওপর দিকে ওঠা বাড়িয়ে দিচ্ছে, তাই তো গুয়াইফেনিজিন। সেই জন্য গুয়াইফেনিজিনকে বলা হয় মিউকোকাইনেটিক এজেন্ট। কিভাবে করে? প্রথমে গুয়াইফেনিজিন কি করে, প্রথমে গুয়াইফেনিজিনের কাজ হচ্ছে আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে শরীর থেকে জলটাকে টেনে রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে নিয়ে আসে। এতে কি হবে, মিউকাসের চিটচিটে ব্যাপারটা কমে যাবে, একটা লুব্রিকেশন হয়ে যাবে মানে রেসপিরেটরি ট্র্যাক্টের গায়ে, যার জন্য মিউকাসটা উঠতে সুবিধা হবে, 1 নম্বর। দ্বিতীয় সব থেকে বড় কাজ গুয়াইফেনিজিনের হচ্ছে, আমি আগে যেটা বলেছিলাম, সিলিয়ারি মুভমেন্টটাকে বাড়িয়ে দেয় গুয়াইফেনিজিন। যত সিলিয়ারি মুভমেন্ট বেড়ে যাবে তত মিউকাসগুলো তাড়াতাড়ি ওপর দিকে উঠবে এবং মিউকাসের এক্সপেল আউটও তত তাড়াতাড়ি হবে, মিউকাসটা তত তাড়াতাড়ি বেরোবে। তাহলে প্রোডাক্টিভ কাফ বা কনজাস্টেড কাফ ট্রিটমেন্ট করতে গেলে আমাকে কি দিতে হবে? ব্রঙ্কোডাইলেটর দিতে হবে। প্রেফারেবলি কোন ব্রঙ্কোডাইলেটর দিতে হবে?
লিভোসালবিউটামল দিতে হবে। তার সঙ্গে কি দিতে হবে? মিউকোলাইটিক এজেন্ট দিতে হবে, যে মিউকাসটাকে ভাঙবে। এরকম একটা মিউকোলাইটিক এজেন্ট কি? অ্যামব্রক্সল। অ্যামব্রক্সল দিতে হবে। তার সঙ্গে কি দিতে হবে? মিউকাসটাকে ঠেলে বার করে দেওয়ার জন্য গুয়াইফেনেজিন দিতে হবে, যেটা মিউকোকাইনেটিক এজেন্ট। আর এই তিনটে জিনিসই মেন্ডাইন ক্যাটারাক্ট সেলেসের মধ্যে দিয়েছে, আমরা আগেই আলোচনা করেছি, তাই তো? শুধু কি মেন্ডাইন, খালি কি মেন্ডাইনই এরকম প্রিপারেশন নিয়ে এসছে লিভোসালবিউটামল, অ্যামব্রক্সল আর গুয়াইফেনেজিন? অন্য কোনো কোম্পানি কি আনেনি? প্রচুর কোম্পানি এরকম প্রিপারেশন এনেছে। তাহলে ওয়াই মেন্ডাইন? কেন মেন্ডাইন কেন? আমি প্রথমে একটা কথা আমি বলেছিলাম আপনাদেরকে, যে আপনারা দেখবেন, আমি পরে আপনাদের জানাবো, সেটা হচ্ছে যে আমাদের এই ক্যাটারাক্ট সেলেসের মধ্যে এমন কিছু জিনিস রয়েছে যেটা বাকি কোম্পানিরা দেয়নি, আমরা দিয়েছি, যার কারণে ক্যাটারাক্ট সেলেসের এফিকেসি অনেক ভালো। এই যে স্টার্টটার মধ্যে আমি লিখেছিলাম স্টিল উই আর ডিফারেন্ট ফ্রম আদার্স। এবার আমি আলোচনা করব যে বাকিদের থেকে আমরা কেন আলাদা, এবং কেন আপনি বাকিদেরটার থেকে কেন ক্যাটারাক্ট সেলেসকে বেশি প্রেফার করবেন। দেখুন, প্রত্যেকটাই ভালো ওষুধ। লিভোসালবিউটামল ভালো ওষুধ, অ্যামব্রক্সল ভালো ওষুধ, গুয়াইফেনেজিন ভালো ওষুধ। কিন্তু ভালো ওষুধ হওয়ার পরেও এই গুয়াইফেনেজিন আর অ্যামব্রক্সলের একটা সব থেকে খারাপ দিক হচ্ছে যে এরা মারাত্মক তেতো, মারাত্মক বিটার, বড়দেরই খেতে কষ্ট হয়। বাচ্চাদের কথা তো ছেড়ে দিন, বাচ্চারা বমি করে দিচ্ছে। তো ওষুধটাই যদি বমি করে দিল, ওষুধটাকে যদি বার করে দিল, তাহলে কাজটা হবে কোত্থেকে? তাহলে ওষুধটাকে বার করা যাবে না। তাহলে গুয়াইফেনেজিন যে তেতো এবং অ্যামব্রক্সল তার থেকে আরো বেশি তেতো, এদেরকে কন্ট্রোল করব কি করে? সব কোম্পানির ওষুধই কি তেতো? না, কখনোই না। মেন্ডাইনের তেতো? না, কখনোই না। তাহলে কি করা হয়েছে যে এই ওষুধের তেতো কমানোর জন্য? এই তেতো কমানোর জন্য ম্যাক্সিমাম কোম্পানি যেটা করে সেটা হচ্ছে এই প্রিপারেশনটাকে মিষ্টি তৈরি করে। কি করে মিষ্টি তৈরি করে? এর মধ্যে সুগার দিয়ে দেয়, এই প্রিপারেশনগুলোর মধ্যে চিনি চিনি মিশিয়ে দেয়। আর যেই মুহূর্তে চিনি মিশিয়ে দিল, আননোয়িংলি তারা একটা ভুল কাজ করে ফেললো, সেটা হচ্ছে এই চিনি মেশানোর জন্য এক তো তারা ডায়াবেটিক পেশেন্টকে দিতে পারবে না, আমি ছেড়ে দিলাম ডায়াবেটিক পেশেন্টের কথা, নন ডায়াবেটিক পেশেন্টকেই না হয় দিল। কিন্তু যেটা বড় ভুল করলো সেটা হচ্ছে এই সুগার অ্যাড করার ফলে এই অ্যামব্রক্সল যেটা রয়েছে, এই অ্যামব্রক্সল ডিটোরিয়েট করে যায়, ডিগ্রেড করে যায়, নষ্ট হয়ে যায়। এটা কিন্তু অজান্তেই তারা ভুলটা করলো। তাহলে আজকে অ্যামব্রক্সল যে কাজটা করছিল, মিউকাসটাকে ভাঙছিল, মিউকোলাইটিক প্রপার্টি, সেটা নষ্ট হয়ে গেল। শুধু তাই না, এই যে অ্যান্টিবায়োটিকের পেনিট্রেশন বাড়াচ্ছিল, সেই কাজটাকে নষ্ট করে দিলাম আমি চিনি অ্যাড করে, তাই তো? এই ভুলটাই ম্যাক্সিমাম কোম্পানি করে বসে। মেন্ডাইন কিন্তু প্রিপারেশনটাকে মিষ্টি করেছে, কিন্তু চিনি দেয়নি। তার মানে কি? অ্যামব্রক্সলটাকে স্টেবল রাখতে পেরেছে। প্রশ্ন যে কি করে মিষ্টি করলো? চিনি না দিয়ে মেন্ডাইন কি করলো, এর মধ্যে সরবিটল অ্যাড করে দিল, সুগার না দিয়ে সরবিটল অ্যাড করে দিল। তার দুটো অ্যাডভান্টেজ, সরবিটল অ্যাড করার জন্য ডায়াবেটিক পেশেন্টকে আপনি সেফলি দিতে পারছেন, কারণ এটা হচ্ছে লো ক্যালোরি। সরবিটলে কি লো ক্যালোরি, তো আপনি ডায়াবেটিক পেশেন্টকে দিতে পারছেন। নাম্বার টু, সরবিটল কিন্তু অ্যামব্রক্সলকে ডিগ্রেড করে না। তার মানে আমরা যে অ্যামব্রক্সলটা দিলাম, আমরা তার মধ্যে স্টেবিলিটি মেনটেন করতে পারলাম, তাই তো? তার মানে উই হ্যাভ প্রোভাইডেড স্টেবল অ্যামব্রক্সল উইদিন ক্যাটারাক্ট সেলেস, তাই তো? এক নম্বর অ্যাডভান্টেজ। দু নম্বর অ্যাডভান্টেজ, আমি চিনি দিই বা আমি অ্যামব্রক্সলই আমি চিনি দিই বা আমি সরবিটলই দিই, যখন আমি খেলাম তখন মিষ্টি লাগলো, কিন্তু তার খানিকক্ষণ বাদে দেখা যায় যে জীবের মধ্যে একটা বিটার টেস্ট আবার ফিরে আসছে, যেটাকে বলা হয় বিটার আফটার টেস্ট। এটাকে কি করে কন্ট্রোল করব? চিনি দিয়ে তো এটা কন্ট্রোল করা যায় না। তখনকার মতো না হয় মিষ্টি লাগলো, এই বিটার আফটার টেস্টটা কি করবো? সারাদিন আমার মুখটা একটা বিচ্ছিরি লাগবে। মেন্ডাইন করেছে কি, এর মধ্যে একটা টেকনোলজি ইউজ করেছে যেটাকে বলা হয় বিটিএম টেকনোলজি, মানে বিটার টেস্ট মাস্কিং টেকনোলজি। এই টেকনোলজিটাই কি করা হয়েছে, এই টেকনোলজিটায় বিটারনেসটাকে তো এক তো কোট করা হয়েছে যে খাওয়ার সময় বিটার লাগবে না, প্লাস এই যে বিটার আফটার টেস্ট যেটা বললাম, যে তখনকার মতো মিষ্টি লাগলো, খাওয়ার খানিকক্ষণ বাদে যে মুখটা তেতো হয়ে থাকে, সেটাও হবে না। তাহলে এটা কত বড় একটা অ্যাডভান্টেজ চিন্তা করুন। এক তো আমরা সুগার দিয়ে মিউকোলাইটিক এজেন্টটাকে নষ্ট করছি না, মানে অ্যামব্রক্সলটাকে নষ্ট করছি না, তার পুরো স্টেবিলিটি আমরা মেনটেন করছি। সেকেন্ড, আমরা প্রিপারেশনটাকে তেতোও হতে দিচ্ছি না। এই পুরো জিনিসটা কিন্তু ক্যাটারাক্ট সেলেসের মধ্যে আমরা দিয়েছি, এবং যেটা বাকি কোম্পানিরা প্রোভাইড করেনি। তার মানে আপনি তাকে একটা ভালো কোম্পানির ওষুধ লিখলেন, আপনি তাকে একটা দামি ওষুধ লিখলেন, আপনি অ্যামব্রক্সলটা এই চিন্তা করে লিখলেন যে অ্যামব্রক্সল ভালো করে মিউকোলাইটিক প্রপার্টি দেবে, মিউকোলাইসিস ভালো হবে এবং অ্যান্টিবায়োটিকের পেনিট্রেশনও বাড়াতে পারবে বায়োফিল্মের ভেতরে, কিন্তু ওই প্রিপারেশনটার মধ্যে চিনি থাকার কারণে
পুরো অ্যামব্রক্সলটাই কিন্তু ডিগ্রেড হয়ে গেল, নষ্ট হয়ে গেল, আপনি অ্যামব্রক্সলের কাজটা পেলেন না। তাহলে আপনার সেরকম প্রিপারেশন লিখে লাভ কি? পেশেন্ট তো পয়সা দিয়ে সেই ওষুধটা কিনছে, কিন্তু সে তার পুরো কাজটা পাচ্ছে না। এক্ষেত্রে আমি বলবো যে আপনি যদি ক্যাটারাক্ট সেলেস লেখেন, তাহলে কিন্তু পেশেন্ট এক্ষেত্রে ক্যাটারাক্ট সেলেসে ফুল বেনিফিটটা পাচ্ছে অ্যামব্রক্সলের। বাকিগুলো যেমন থাকার তেমন তো আছেই, লিভোসালবিউটামল এবং গুয়াইফিনিজিন তো আছেই, অ্যামব্রক্সলটাকে কিন্তু নষ্ট হতে দিচ্ছে না ক্যাটারাক্ট সেলেস। তাহলে এবার চলে আসি ডোজে। ক্যাটারাক্ট সেলেস আপনি কি ডোজে দেবেন? দেখুন, 6 থেকে 12 বছর বাচ্চা, এই যে ডোজটা যেটা বলছি, ডোজটা ক্যালকুলেট হয় লিভোসালবিউটামলের উপর ডিপেন্ড করে। আমরা 5 ml ক্যাটারাক্ট সেলেসে কতটা লিভোসালবিউটামল দিয়েছি? 1 মিলিগ্রাম লিভোসালবিউটামল দিয়েছি 5 ml। এবার দেখুন 6 থেকে 12 বছরের বাচ্চা, কতটা লিভোসালবিউটামল তার শরীরে যেতে পারে? 1 মিলিগ্রাম লিভোসালবিউটামল পার ডোজে যেতে পারে। কতক্ষণ যেতে পারে, মানে কতক্ষণ ছাড়া ছাড়া যেতে পারে? 8 ঘন্টা ছাড়া ছাড়া যেতে পারে, এভরি 8 আওয়ার্স, মানে দিনে 3 বার যেতে পারে। তার মানে 6 থেকে 12 বছরের যদি কোনো পেশেন্ট হয়, আমি তাকে কতটা খাওয়াবো? আমি তাকে 5 ml ক্যাটারাক্ট সেলেস খাওয়াবো। কেন? যাতে তার 1 মিলিগ্রাম লিভোসালবিউটামল যায়। এবং কতক্ষণ ছাড়া ছাড়া খাওয়াবো? 8 ঘন্টা ছাড়া ছাড়া খাওয়াবো, মানে দিনে 3 বার যাবে। 1 চামচ করে খাবে, দিনে 3 বার খাবে, 8 ঘন্টা ছাড়া ছাড়া খাবে। এবার যদি সে 12 বছরের ওপরে হয় এবং অ্যাডাল্ট হয়, মানে 12 বছরের ওপর থেকে, আমি ডোজটা কি দেবো? লিভোসালবিউটামলের ডোজ হচ্ছে 1 to 2 mg যাবে, 1 mg থেকে 2 mg অবধি যাবে। কতবার যাবে? দিনে 3 বার যাবে, 8 ঘন্টা ছাড়া ছাড়া, এভরি 8 আওয়ারলি। তার মানে আমি কতটা দেবো? হয় 1 চামচ ক্যাটারাক্ট সেলেস খাওয়াবো, বা 2 চামচ ক্যাটারাক্ট সেলেস খাওয়াবো পার ডোজ। কতক্ষণ ছাড়া ছাড়া খাওয়াবো? 8 ঘন্টা ছাড়া ছাড়া খাওয়াবো, মানে দিনে কবার যাবে? 3 বার যাবে। মানে আমি যদি মনে করি তার প্রচুর কনজেশন হয়ে গেছে, মিউকাস কনজেশন তার হয়ে গেছে, প্রোডাক্টিভ কাফ খুব বেশি হচ্ছে, তাহলে আমি তাকে 10 ml করে খাওয়াবো দিনে 3 বার, 8 ঘন্টা ছাড়া ছাড়া। আমি যদি দেখি না অতটা দরকার নেই, তাকে 5 ml খাওয়ালে হবে, আমি তাহলে তাকে 5 ml খাওয়াবো 8 ঘন্টা ছাড়া ছাড়া, দিনে 3 বার। কত? 12 বছরের ওপরে এবং অ্যাডাল্ট। 6 থেকে 12 বছর কত খাওয়াবো? 1 চামচ করেই খাওয়াবো, দিনে 3 বার, 8 ঘন্টা ছাড়া ছাড়া, 1 চামচের বেশি খাওয়াবো না। 6 বছরের নিচে আমি কি লিভোসালবিউটামল দিতে পারি? দেখুন, অনেক স্টাডিজ আছে আপনাকে বলবে যে 6 বছরের নিচে লিভোসালবিউটামল দেওয়া যায় না, কিন্তু প্রচুর পেডিয়াট্রিশিয়ানস রয়েছে যারা দেন লিভোসালবিউটামল 6 বছরের নিচে। কেন দেন? কারণ 6 বছরের নিচে যদি সালবিউটামল দেওয়া যায়, তাহলে ওয়াই নট লিভোসালবিউটামল? সালবিউটামলে তো আমি দুটো ওষুধকে একসাথে ঢুকিয়ে দিচ্ছি, যেটা কাজ করে, যেটা কাজ করে না। আমি তো লিভোসালবিউটামল তো যেটা কাজ করে শুধু সেইটুকুনিকেই আমি দিচ্ছি, তার মানে আমি তো অনেক সেফার অপশন দিচ্ছি লিভোসালবিউটামলে, তাহলে আমি কেন দিতে পারবো না? সেই কথা চিন্তা করে অনেক পেডিয়াট্রিশিয়ান বাচ্চাদেরকে লিভোসালবিউটামল দিয়ে থাকেন, কিন্তু এক্ষেত্রে তারা ডোজটা ক্যালকুলেট করেন পার কেজি বডি ওয়েটে। কিভাবে পার কেজি বডি ওয়েটে ক্যালকুলেট করেন? সালবিউটামলের হাফ ডোজ হিসাবে চিন্তা করে। সালবিউটামলের পার কেজি বডি ওয়েটের ডোজ কত হয়? 0.1 mg, 0.1 mg পার কেজি বডি ওয়েট পার ডোজ ফর 3 টাইমস আ ডে। মানে একটা ডোজে কত যাবে? যদি 1 কেজি বডি ওয়েট হিসাবে আপনি ক্যালকুলেট করেন, 1 কেজিতে কত যাবে সালবিউটামল? 0.1 mg যাবে। তাহলে লিভোসালবিউটামলের ক্ষেত্রে কি হবে? 1 কেজি বডি ওয়েটে কত যাবে? তার হাফ যাবে, 0.05 mg যাবে পার ডোজে। কবার যাবে? দিনে 3 বার যাবে, 8 ঘন্টা ছাড়া ছাড়া। তার মানে লিভোসালবিউটামলের পার কেজি বডি ওয়েট আপনি যদি ক্যালকুলেট করেন, সেটা কত হবে? 0.05 mg পার কেজি বডি ওয়েট পার ডোজ এভরি 8 আওয়ারলি, মানে দিনে 3 বার, 8 ঘন্টা ছাড়া ছাড়া। আবার বলি, লিভোসালবিউটামলের পার কেজি বডি ওয়েট ডোজ হচ্ছে 0.05 mg পার কেজি বডি ওয়েট পার ডোজ, দিনে 3 বার যাবে, 8 ঘন্টা ছাড়া ছাড়া, মানে এক্স্যাক্টলি হাফ অফ দ্য ডোজ অফ সালবিউটামল। এবং ম্যাক্সিমাম আমি 1 mg পার ডোজই ব্যবহার করতে পারবো। 1 mg পার ডোজ লিভোসালবিউটামল মানে আমি 1 চামচ ক্যাটারাক্ট সেলেস ম্যাক্সিমাম ব্যবহার করতে পারবো, আমি তার বেশি ব্যবহার করব না। তার মানে আমি 12 বছরের নিচে বা 12 বছর অবধি আমি 1 চামচের বেশি ক্যাটারাক্ট সেলেস খাওয়াবো না। 12 বছরের পর থেকে আমি প্রয়োজন হলে আমি 2 চামচ ক্যাটারাক্ট সেলেস একবারে খাওয়াতে পারি। মানে পার ডোজে আমি কতটা খাওয়াবো? 12 বছর অবধি ক্যাটারাক্ট সেলেস 1 চামচ, ম্যাক্সিমাম 1 চামচ খাওয়াবো, তাই তো? কবার খাওয়াবো? দিনে 3 বার খাওয়াবো। কতক্ষণ ছাড়া ছাড়া খাওয়াবো? 8 ঘন্টা ছাড়া ছাড়া খাওয়াবো। 12 বছরের পর অবধি, 12 বছরের পর থেকে আমি 1 চামচ করে তো খাওয়াতে পারি, প্রয়োজনে আমি 2 চামচ করেও পার ডোজ খাওয়াতে পারি। কবার খাওয়াবো? দিনে 3 বার খাওয়াবো, 8 ঘন্টা ছাড়া ছাড়া। তাহলে ক্যাটারাক্ট সেলেসে আমরা সব থেকে বড় অ্যাডভান্টেজ কি দেখলাম? আমরা যে অ্যামব্রক্সল যেটা দিয়েছি, সেটা আমরা অ্যামব্রক্সলের স্টেবিলিটি মেনটেন করতে পেরেছি।
উল্টোভাবে আমরা কি বলতে পারি, উই হ্যাভ প্রোভাইডেড আ স্টেবল অ্যামরক্সল, উই হ্যাভ প্রোভাইডেড আ স্টেবল ফর্ম অফ অ্যামরক্সল, যার জন্য কি হচ্ছে, বেটার মিউকোলাইসিস হচ্ছে, মিউকাসটা সুন্দরভাবে ভাঙতে পারছি, যে কারণে দিয়েছি সেই কারণটা আমরা পুরোটা ব্যবহার করতে পারছি, এবং কি হচ্ছে অ্যান্টিবায়োটিকের পেনিট্রেশনটাকে আমরা বাড়াতে পারছি, যেটা যে কোম্পানিরা সুগার দিয়েছে তারা এই অ্যাডভান্টেজটা দিতে পারছে না। সো দিস ইজ অল অ্যাবাউট মাই টুডেজ প্রেজেন্টেশন। আমি একটাই কথা বলবো, বিশ্বাস নিয়ে আপনারা ক্যাটারাক্ট এলএস ব্যবহার করে দেখুন, আমাকে বলতে হবে না, ইউ উইল গেট দ্য রেসপন্স, আপনারা রেসপন্স পাবেন। যে আপনারা তো অনেক কোম্পানির অনেক ব্র্যান্ড ব্যবহার করে দেখেছেন, আপনি যখন অ্যান্টিবায়োটিক প্রেসক্রিপশন করছেন, আপনি কো প্রেসক্রিপশনে একটু ক্যাটারাক্ট এলএসটার সঙ্গে ব্যবহার করে দেখুন, ক্যাটারাক্ট এলএস সঙ্গে ব্যবহার করে দেখুন, আমার বিশ্বাস আপনারা অনেক ভালো রেসপন্স পাবেন। সো দিস ইজ অল অ্যাবাউট ফর টুডে। আশা করি আপনাদের আজকের মানে এই ওয়েবিনার সেশন ভালো লেগেছে। সো আপনাদের ফিডব্যাক আমার কাছে আসছে এবং আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের প্রত্যেকজনের প্রত্যেকটা কোয়ারি আমি সলভ করে দেবো। আই উইল গেট ব্যাক টু ইউ, আমি আপনাদের প্রমিস করছি। সো আজকের মতো এইটুকুনি। সো থ্যাংকস আ লট ফর অ্যাটেন্ডিং দিস ওয়েবিনার সেশন। আমরা এরকম ক্রমাগত করতে থাকবো এবং আমরা আশা করব যে আপনারাও আমার সাথে এবং আমাদের সাথে এবং মেন্ডাইনের সাথে আপনারা টাচে থাকবেন, তাতে আমাদের এবং আপনাদের দুজনেরই সমানভাবে লাভ হবে এবং আমরা দুজনেই সেশনটাকে এনজয় করব। সো থ্যাংকস আ লট ফর টুডে এন্ড বাই।